চেষ্টা করছি তোমাদের। স্নান করেছি, এবার চুলটাকে ঝেড়ে নেব, মাথাটাকে মুড়িয়ে নিব, আওয়াজটা তোমাদের শোনাচ্ছি। খুলে যাচ্ছে বারবার করে। দেখতে পাচ্ছি থাকছে না। ঠিক আছে, ঘেমে যাচ্ছি। এবার কিন্তু আমি দিয়ে নিলাম ফ্যান, গরমে আর থাকতে হচ্ছে না, স্নান করে দিয়েছিলাম, ঘেমে যাচ্ছি এখন। প্লিজ সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব নাও বন্ধুরা। আশা করি তোমরা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। Like বন্ধুরা, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। ওকে বন্ধুরা, তো এখানেই রাখছি, টাটা, বাই বাই।